হাই স্মল মার্কেটার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে ব্যান্ডিক্যামে যে সাউন্ডের যে প্রবলেমটা, অনেক সময় দেখা গেছে যে ব্যান্ডিক্যাম সফটওয়্যার ডাউনলোড করার পরেও ক্র্যাক করার পরেও এখানে মানে আমরা যে কথা বলি ওইটার সাউন্ডটা আসে না। এই যে এখানে দেখেন কথা বলার যে একটা সাউন্ডের যে ইয়া উঠতেছে এটা আসে না, এটা অফ করা থাকে। তো আমরা অনেক ইউটিউব ঘাটাঘাটি করলে এটা পেয়ে যাব, সমস্যা নাই। ইউটিউবে সবকিছু দেওয়া আছে। আপনারা যে কোনো বিষয়, যে কোনো জিনিসই আপনারা যদি না পারেন সরাসরি ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে ওই বিষয়টা নিয়ে সার্চ দিবেন। আপনাদের কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি মনে করি আমি যেভাবে কাজ করি, যে আমি একটা জিনিস ধরেন পারতেছি না, সরাসরি চলে যাই ইউটিউবে, ইউটিউবে গিয়ে সার্চ করি। এখন পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যেটা আসলে ইউটিউবে নাই, যদি আপনি সার্চ করতে পারেন। আপনাকে আগে সার্চ করা শিখতে হবে যে কিভাবে সার্চ করলে প্রপার অ্যান্সারটা পাওয়া যায়। তো আমরা আর কথা না বাড়াই, সরাসরি চলে যায় আমাদের প্রতিপাদ্য বিষয়ে। প্রথমে আপনারা চলে যাবেন আপনার কম্পিউটারের, এই কম্পিউটার বা ল্যাপটপ যাই থাকুক না কেন, মূলত সবারই এই সেটিংসটা থাকে। চলে যাবেন সেটিংসে যাওয়ার পর এই সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেমে যাওয়ার পর এইখানে দেখেন ডিসপ্লে আছে, সাউন্ড আছে, নোটিফিকেশন আছে। তো আপনারা সরাসরি চলে যাবেন নোটিফিকেশন অপশন। এইখানে যাওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, স্পিকারস কনটেক্সচুয়াল আইএসএসটি অডিও। এটা আপনারা হেডফোন কনেক্ট্যান্ট আইএসএস অডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইখানে দেখেন চুজ ইউর ইনপুট ডিভাইস। এখানে আপনারা এই ইন্টারনাল মাইক্রোফোন কনটেক্সট্যান্ট আইএসএস অডিও এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন টেস্ট ইউর মাইক্রোফোন। এই যে দেখেন আমরা যে কথা বলতেছি এটা শব্দটা এখানে দেখা যাইতেছে। তো আপনারা সরাসরি কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনারা সরাসরি ব্যান্ডিক্যাম সফটওয়্যারটা যেটা আপনারা ইনস্টল করলেন সেটা ওপেন করবেন। তো আমি যেহেতু এটা দিয়ে ভিডিও করতেছি আমার ওপেন করাই আছে। তো আপনারা এখানে হোম আছে, জেনারেল আছে, ভিডিও আছে, ইমেজ আছে, এগুলা আপনারা ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। তো আমি মেইন পয়েন্ট যেটা, যে সাউন্ডের যে প্রবলেমটা ওইটা আগে দেখাই। তো আপনারা সরাসরি চলে যাবেন ভিডিওতে যাওয়ার পর আপনারা এই যে এই তিনটা অপশন চালু করবেন, রেকর্ড, স্টপ, হটকি। আপনারা মানে F12 চাপলে আপনার ভিডিওটা স্টপ হবে বা রেকর্ড হবে। এটা আপনারা চেঞ্জও করে নিতে পারবেন 1 2 3। আমার বাই ডিফল্ট এটা আছে, আমি এটাই রেখে দিলাম। আমি এটা কাজে লাগে না আমার, আমি সাধারণত সচরাচর এটা ব্যবহার করি। রেকর্ড স্টপ অন করি। তারপর পজ হটকি, যে আপনি ভিডিওটা অফ করবেন তার জন্য শিফট প্লাস F12। এটা যদি আপনি চাপেন তাহলে আপনার ভিডিওটা পজ হয়ে যাবে। তো শো মাউস কোর্স, এইগুলা আমি ব্যবহার করি না, আপনারা করলে করতে পারবেন। অ্যাড মাউস ক্লিক ইফেক্ট, মাউসে ক্লিক করলে যে এখানে গোল দাগ আছে ইফেক্ট, এটা অন করতে পারবেন। তো আমরা সাউন্ডের বিষয়টা নিয়ে কথা বলতেছি, চলে যায় সাউন্ডের জন্য। তো সরাসরি ভিডিওতে আসার পর এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে এক্সটার্নাল মাইক্রোফোন কনটেক্সচুয়াল কনস্ট্যান্ট আইএসএসটি অডিও, এটাতে ক্লিক করবেন। বাই ডিফল্ট ভাবে এইটাতে থাকবে না, এইটাতে থাকবে ডিফল্ট সাউন্ড ডিভাইস। আপনারা এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাউন্ডের ভলিউমের একটা অপশন আসবে। ধরেন এই যেটা দিলাম, এখান থেকে সাউন্ডের অপশন চলে গেছে। এটা ক্লিক করবেন, সাউন্ডের অপশন আসবে। তো এরপরে এক্সটার্নাল মাইক্রোফোন কনটেক্সচুয়াল আইএসএস, এটাতে সেমটা দিয়ে দিবেন। সেমটা দেওয়ার পর এখানে দেখবেন সাউন্ডের অপশন আসবে। তো সরাসরি আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা প্রথমে দেখবেন যে কথা বললে হয়তো এটা নাও আসতে পারে। তো এখানে কথা বলার পর সাউন্ড অপশনটা নাও আসতে পারে। তো আপনারা রেকর্ডে ক্লিক করে ভিডিওটা অন কইরা ওইখানে দেখতে পারবেন যে এই সাউন্ডটা আসতেছে। আমি প্রথমে এই প্রবলেমটা ফেস করছিলাম যে আমি সবকিছু ঠিক করার পরেও কথা বলতেছি,
কিন্তু এই সাউন্ডের অপশনটা আসতেছে না। তো তারপরে আমি রেকর্ড অপশনটা অন করে দেখলাম, দেখার পর দেখি যে এই সাউন্ডের অপশনটা আসতেছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কিভাবে সাউন্ডের অপশনটা আনতে হয়। এইটা আপনারা এই ভিডিওটা দেখলে আশা করি পেরে যাবেন। তো তারপরেও যদি কোনো সমস্যার সম্মুখীন হন কমেন্ট করবেন। আমি যতটুকু পারি আমার অল্প জ্ঞানে থেকে কিছু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব, আর প্রবলেমটা সমাধান করার চেষ্টা করব। আর প্রবলেম বলতে ভাই, প্রবলেমটা আপনার নিজের মধ্যে। আপনি চাইলে আপনার প্রবলেম আপনি নিজে সলভ করতে পারবেন। ইউটিউব আছে, গুগল আছে। এখন আসলে মানুষের কাছে যাওয়ার আমি কোনো প্রয়োজনই মনে করি না। তারপরেও কিছু কিছু জিনিস আছে যেটা হাতে কলমে না দেখাইলে হয় না। কারণ সবাই যদি বাড়িতে বসেই শিক্ষা অর্জন করতে পারতো, তাহলে সবাই স্কুল কলেজ বাদ দিয়া বাড়িতে বসেই পড়ালেখা চালাইতে পারতো। যেহেতু আমাদের স্কুল কলেজ যাইতে হয়, তো এই শিক্ষার ক্ষেত্রে বলেন আর টেকনিক্যাল শিক্ষার ক্ষেত্রে বলেন, সবকিছু এখন ইউটিউবে ইন্টারনেটের আওতায় অন্তর্ভুক্ত হয়েছে। তার জন্য আমাদের দৈনন্দিন জীবন সমস্যা সবকিছু আমরা ইন্টারনেটের মাধ্যমে সমাধান করতে পারি। তো এই ভিডিওটি আর লং করব না। আশা করি আপনারা কিভাবে ব্যান্ডিক্যাম সফটওয়্যারের সাউন্ড ওপেন করে ওইটা সবাই পারবেন। তো আমার চ্যানেলের ভিডিও দেখে যদি কিছু উপকার হয়, তো আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অন করবেন। আমি নিয়মিত আমার এই ইউটিউব চ্যানেলে টেকনিক্যাল ভিডিও, অনলাইন ইনকামের ভিডিও আপলোড করব। এর পরবর্তীতে আমি আমার এই চ্যানেলে ফেসবুক কনভার্সন এপিআই, যেটা বর্তমানে ডিজিটাল মার্কেটিং এর হট টপিক, ফেসবুক কনভার্সন এপিআই, যেটা মার্কেট প্লেসে প্রচুর ভ্যালু, $100, $200, $250 সবাই কাজ করতেছে। ওইটা নিয়ে আমি এরপরে ভিডিও দিব যে কিভাবে শপিফাই ডাটা লেয়ার অন করতে হয়, ওয়ার্ডপ্রেসে ডাটা লেয়ার অন করতে হয়, ফেসবুক কনভার্সন এপিআই কি কিভাবে করে, সবকিছু ভিডিও আমি পার্ট বাই পার্ট দিয়ে যাব। আশা করি আমার চ্যানেলের সাথে থাকলে আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, বেঁচে থাকলে কথা হবে। আল্লাহ হাফেজ।